আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আজকে সকাল সকাল একজন কবুতর প্রেমিক, যে কবুতর পালক যেটাই বলেন আপনারা, তার বাড়িতে এসেছি। আপনাদেরকে আমি বিভিন্ন কবুতর দেখাবো, সবাই আমার পাশেই থাকেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক জোড়া কবুতর অলরেডি মনে হয় ওটা ডিম দিবে, সবাই দোয়া করবেন। ওটার উপরে কিন্তু আরেকটি কবুতর আছে, আরেক জোড়া এখানে একটি বসে আছে আর ওইখানে একটি বসে আছে, মনে হয় ওইটা ডিম পারবে। একটু লক্ষ্য করেন, উপরে ডিম আছে। তবে আরও তো নানান রকমের কবুতর আছে, দেখতেছেন যে অনেক সুন্দর কবুতর ওখানে আছে। আপনাদেরকে দেখাই একটু, এই যে দেখতে পাচ্ছেন এখানে কবুতর আছে, খুব সুন্দর কবুতর, সুন্দর করে বসে আছে একজন প্রাণী। এখানে কিন্তু বসে আছে ডিম নিয়ে আরেকটি কবুতর ভিতরে। আমি কিন্তু উপরে উঠতে পারছি না, তাই বলে দেখাতে পারবো না উপরের জিনিসটা। এখানে কিন্তু দেখছেন কবুতর একটি বসে আছে, কালো কবুতর। ওইখানে সাদা কবুতরের উপরে কিন্তু একটি কবুতর বসে আছে। কেমন লাগছে আপনারা সবাই বলবেন কমেন্টে। তো অনেকগুলা কবুতরের মতো ছিল এই পিঞ্জেরায়, পুরো পিঞ্জেরা ভর্তি ছিল। ওইগুলা কবুতর সেল করে দিয়েছে, আবার নতুন করে আনবে। ওইখানে কিন্তু একটি সিঙ্গেল কবুতর। তো বন্ধুরা, যারা যারা ব্লগটি দেখছো, সবাই পেজ থেকে দেখলে ফলো দিবে, আর চ্যানেল থেকে দেখলে সবাই সাবস্ক্রাইব করে ফেলবে। এখন আপনাদেরকে যে জিনিসটা দেখাবো ওইটা কিন্তু অত্যন্ত সুন্দর একটি প্রাণী। ওইটা সবাই চিনতে পারলে কমেন্টে বলবেন ওটা কি। এটা কিন্তু অত্যন্ত সুন্দর একটি প্রাণী, ঘাস খায়। সবাই যদি চিনে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই বলবেন ওইটা কি প্রাণী। ওইটার নাম আমি বলবো না, কারণ দেখি কে কে চিনতে পারেন, কমেন্টে বলার চেষ্টা করব। তুমি, তোমার কি অবস্থা? ভালো আছো? সবাইকে বলো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে।